চিত্রনায়ক শাকিব খান ও চিত্রনায়িকা অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয় আজ 6 বছরে পা দিয়েছে। জন্মদিনে ছেলেকে ফেসবুকে শুভকামনা জানিয়েছেন শাকিব খান। ছেলের সঙ্গে তোলা ছবি দিয়ে এক আবেগ ঘন পোস্ট করেছেন কিং খান, যেখানে এই নায়ক সবসময় ছেলের সঙ্গে থাকার অঙ্গীকার দিয়েছেন। শাকিব খান লেখেন, পৃথিবীর প্রায় সব কিছুর শেষ আছে, কিন্তু তোমার প্রতি আমার ভালোবাসার কোনো শেষ নেই, কারণ তুমি আমার কাছে সৃষ্টিকর্তা প্রদত্ত অমূল্য উপহার। শুধু জন্মদিনে নয়, তোমার জন্য আমার কাছে প্রতিটি দিন গুরুত্বপূর্ণ। তোমার সুন্দর ভবিষ্যতের জন্য যা কিছু কল্যাণকর সবসময় পুরোটা দেওয়ার চেষ্টা করেছি। অভিনেতা আরও লেখেন, তোমার সঙ্গে আমি সবসময় ছিলাম, আছি এবং আগামীতেও থাকবো ইনশাল্লাহ। বেঁচে থাকার পূর্ণ সার্থকতা অর্জন করো, ছাড়িয়ে যাও আমার সকল স্বপ্নের সীমানা, জীবনের সাফল্যের সব ক্ষেত্রে আমার চেয়ে এগিয়ে থাকো। বিশ্বাস করি, যেদিন আমি থাকবো না সেদিন তোমার মধ্যে বেঁচে থাকবো আরো বহুকাল। তোমাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। শুভ জন্মদিন, আব্রাহাম খান জয়। 2008 সালের 18 এপ্রিল গোপনে অপু বিশ্বাসকে বিয়ে করেন শাকিব খান। এরপর 2016 সালের 27 সেপ্টেম্বর কলকাতায় আব্রাহাম খান জয়ের জন্ম হয়। অপু শাকিবের ডিভোর্সের পর মায়ের কাছে থাকছে জয়।